তো বন্ধুরা আজকের এই কলিং স্মার্ট ওয়াচ আপনাদের অবশ্যই ভালো লাগবে। এর নাম হলো বোট ওয়েভ কানেক্ট। প্যাকেজিং খুবই স্টার্ডি, চিরকালের মধ্যে প্রচুর পেপার ওয়ার্কস এর ভেতরে রয়েছে, আর তারপরে রয়েছে ম্যাগনেটিক পিনওয়ালা চার্জিং কেবল, আর ফাইনালি অফকোর্স এই যে আমাদের স্মার্ট ওয়াচ। হোয়াট দ্য হেক ইজ গোয়িং অন ফ্রেন্ডস, আমি বিকিনি গোড়া প্রযুক্তি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজ স্বাগত এবং কেমন আছেন আপনারা। এবং বোট ওয়েভ কানেক্ট এই স্মার্ট ওয়াচের বিগেস্ট হাইলাইট হলো যে এখানে আপনাদের ব্লুটুথ কলিং ফিচার দেওয়া হয়েছে এবং তার ডেমো দিয়ে আজকে শুরু করব। এখানে ডিরেক্টলি আপনারা একটি ডায়ালার পেয়ে যাবেন যেখান থেকে আপনারা ডাইরেক্ট ব্লুটুথ কল করতে পারবেন। যখন কল রিসিভ হবে তখন ওয়াচ একসাথে ভাইব্রেটও করবে, আবার রিংটোনও বাজবে। যদি প্রয়োজন পড়ে তো আপনারা এখানে কল নিতে পারবেন, আর যদি দরকার পড়ে তো কল এখানে কাটও করতে পারবেন। এখন সেটিংয়ের ভেতর থেকে আপনারা রিংটোনের কিন্তু ভলিউমকে কম বা বেশিও করতে পারবেন, আর এটি কিন্তু বেশ লাউড। আলাদা আলাদা রিংটোনের অপশন দেওয়া হয়েছে, সেটি আপনি কলসের জন্য বলুন, আর নোটিফিকেশনের জন্য আলাদা আলাদা টোন রয়েছে। আর যদি প্রয়োজন পড়ে তো আপনারা সাইলেন্ট মোডও অন করতে পারবেন। তো সেই ক্ষেত্রে কি হবে, ওয়াচ কেবলমাত্র ভাইব্রেট করবে। তো বন্ধুরা, এটি হলো একটি অডিও স্যাম্পল যেটা এই ঘড়ির মাইক থেকে রেকর্ড হচ্ছে। আমি এখানে আর্টিফিশিয়ালি একটি সিটি সাউন্ড অন করে রেখেছি, তার কারণ আমি মনে করি বেশিরভাগ ক্ষেত্রে আপনারা স্মার্ট ওয়াচটিতে কথা বলবেন বাইরেই, ঘরে কথা বলবেন না। তো বলবেন অডিও কেমন আসছে, রেকর্ডিং এখানে পরিষ্কার রয়েছে কি নেই। এবং শুধু এখানেই শেষ হয়ে যায় না বন্ধুরা, এখানে আরও একটি ইন্টারেস্টিং ফিচার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে অ্যামাজন অ্যালেক্সা সাপোর্ট। আর এখানে অ্যালেক্সার যে রেসপন্সটা আসে সেটা কিন্তু কেবলমাত্র টেক্সট বেসড হয় না, ভয়েস রেসপন্সও আপনারা পাবেন। তো কিছু ডেমো দেখে নিন। Set an alarm for 8 a.m. tomorrow. Second alarm set for 8 a.m. tomorrow. Who is the Prime Minister of India? The current Prime Minister of India is Narendra Modi. তো অবশ্যই বন্ধুরা এই ফিচারটিকে ইউজ করে আপনারা অনেক রকম কুল স্টাফ করতে পারবেন। আরও একটা জিনিস আপনারা করতে পারবেন, সেটা হচ্ছে ভিডিওটিকে লাইক এবং সাথে কমেন্ট, কারণ বন্ধুরা এই ধরনের আরও অনেক স্মার্ট ওয়াচ এবং অন্যান্য অনেক গ্যাজেটসের রিভিউ বাংলা ভাষায় আমরা নিয়ে আসতে চলেছি, তো সাথে জুড়ে থাকবেন। আচ্ছা, আমার কাছে রয়েছে গ্রে অ্যান্ড গোল্ড কালারের ভ্যারিয়েন্ট, এবং এই যে ডুয়েল টোন ফিনিশটা রয়েছে সেটা দেখতে কিন্তু বেশ প্রিমিয়ামই মনে হয়। এখানে যে স্ট্র্যাপটি দেওয়া হয়েছে সেটি বেশ সফট কোয়ালিটির, ভালো কোয়ালিটির ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, পরেও কোনো রকম অস্বস্তি বোধ হবে না। যদি মেন ওয়াচের বডি নিয়ে কথা বলি তাহলে এটি কিন্তু ওভারঅল টোটালি পলিকার্বনেটে তৈরি, সাইড ফ্রেমে পলিকার্বনেটেই দেওয়া হয়েছে, বাট বিল্ড কোয়ালিটি নিয়ে আপনাদের মোটেও কিন্তু এখানে কোনো রকম চিপ ফিলিং আসবে না। এবং সাথে IP68 ওয়াটার রেজিস্ট্যান্সেরও সাপোর্ট দেওয়া হয়েছে, সো ইউ আর গুড টু গো। এবং এটি কিন্তু যে কোনো সাইজের হাতে ইজিলি ফিট হয়ে যাবে, এবং আপনার হাত যদি আমার মতো রোগা হয় তাও চিন্তা করবেন না, আপনি কিন্তু ঘড়িটা পড়তে পারবেন। এবার এখানে দেওয়া হয়েছে একটি 1.69 ইঞ্চের ডিসপ্লে, যেটি দেখতে বেশ বড় মনে হয়। যদিও আমার মনে হয়েছে এর বটমে যে চিনটা দেওয়া হয়েছে সেটাকে কিন্তু আরও সরু করা যেতে পারতো, তাহলে প্রিমিয়ামনেসটা আরও বেড়ে যেত। যাই হোক, আপনারা ডিফারেন্ট লেভেলের এখানে ব্রাইটনেস পেয়ে যাবেন, তো সেগুলোকে চেঞ্জ করতে পারবেন, এবং যে কোনো লাইটিং কন্ডিশনে কিন্তু আপনারা এটিকে ব্যবহার করতে পারবেন। ডিসপ্লে যথেষ্ট ব্রাইট। আর হ্যাঁ, সাথে একটি অটো নাইট মোডের ফিচারও দেওয়া হয়েছে। সেটি অন করলে কি হবে যে রাতের বেলাটা নির্দিষ্ট সময় পরে এর ব্রাইটনেস অটোমেটিক্যালি কমে আসবে। যে জিনিসটা আমার খুবই ভালো লেগেছে সেটা হচ্ছে ডিসপ্লে শার্পনেস এবং ভাইব্রেন্স। কালার্সগুলি খুবই পপ করে, তো ওয়াচটি দেখতে কিন্তু এখানে বেশ ভালো লাগে। রেস টু ওয়েক ফিচার একদম পারফেক্টলি কাজ করে, একদম 100% এখানে অ্যাকুরেট। এবং অবশ্যই যদি আপনারা ট্যাপ অ্যান্ড হোল্ড করেন তাহলে আপনারা আলাদা আলাদা ওয়াচ ফেস এখানে সুইচ করতে পারবেন। বাই ডিফল্টে আপনারা 11টি ওয়াচ ফেস এখানে সেভ করে রাখতে পারবেন। কিন্তু আরও ভালো বিষয়, অ্যাপের ভেতর থেকে আপনারা প্রচুর ওয়াচ ফেসকে একদম ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, এবং প্রত্যেকটি ওয়াচ ফেস কিন্তু দেখতে খুবই এখানে কুল লাগে, খুবই ইউনিক লাগে। তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, লাইব্রেরিকে এখানে ভালো করা হয়েছে। এবং হ্যাঁ, যদি দরকার পড়ে তাহলে নিজের ছবি লাগিয়ে আপনারা কাস্টম ওয়াচ ফেসও ক্রিয়েট করতে পারবেন, সেই ফিচার আপনাদের দেওয়া হয়েছে। এবং এখানে কিন্তু যে টাচ রেসপন্সটা ছিল ডিসপ্লে, সেটা একদম পারফেক্ট ছিল। সেটা আপনি সোয়াইপ বলুন বা ট্যাপ বলুন, সব কিছু একদম পারফেক্টলি রেজিস্টার হচ্ছিল। সোয়াইপ লেফট আর অ্যাক্টিভিটি ডেটাস পেয়ে যাবেন, দেন হার্ট রেট, স্ট্রেস মনিটরিং আর লাস্ট অ্যাক্টিভিটি। অ্যাপের ভেতর থেকে হাউএভার আপনারা কিন্তু এর উইজেটগুলিকে চেঞ্জ করতে পারবেন। যেমন আমি এখানে মিউজিক অ্যাড করে দিয়েছিলাম। মিউজিক কন্ট্রোল একদম সিমলেসলি ওয়ার্ক করে, আপনারা প্লে পজ করতে পারবেন, ভলিউম চেঞ্জ করতে পারবেন, পরের গানে যেতে পারবেন। বাট হ্যাঁ, মিউজিকের নাম কিন্তু এটা শো করে না। টপ থেকে যদি সোয়াইপ করেন তাহলে নোটিফিকেশনস দেখতে পেয়ে যাবেন, আর যদি বটম থেকে সোয়াইপ করেন তাহলে কুইক টাইলস আর সেটিংস। সাইড বাটন যদি প্রেস করেন তাহলে আরও কিছু ফিচার্স আপনারা পেয়ে যাবেন, যেমন একটি অ্যাম্বিয়েন্ট সাউন্ড সেন্সর দেওয়া হয়েছে। এটি কী করে, আপনার আশেপাশে যে অ্যাম্বিয়েন্ট নয়েজ আছে তার ডেসিবেল মাত্রাকে তুলে ধরে। নোটিফিকেশন একদম ইনস্ট্যান্টলি এখানে চলে আসে। যে টেক্সটগুলি রয়েছে সেগুলিও বেশ বড়। যদিও নোটিফিকেশন প্যানেলটা আমার একটু ল্যাগই মনে হয়েছে, তো এই একটা জায়গা রয়েছে যেখানে এখনও কিন্তু ইমপ্রুভমেন্ট করা যেতে পারে। কিন্তু হ্যাঁ, খেয়াল রাখবেন এমোজি সাপোর্ট কিন্তু এবার এখানে দেওয়া হয়নি। আমি এখানে হার্ট রেট স্ক্যানার চেক করে দেখেছিলাম, ব্লাড অক্সিজেন মনিটরিংও করেছিলাম। সব কিছু ক্যাজুয়াল ইউজেজের জন্য আপনি কিন্তু ডেফিনেটলি এখানে ইউজ করতে পারবেন। আর একটি গাছের ওপরে রেখে আমি ট্রাই করেছিলাম, এটি কিন্তু কাজ করেনি, যেটি একটি ভালো লক্ষণ।
অনেক অ্যাক্টিভিটি মোডসও এখানে দেওয়া হয়েছে, তো যদি দরকার পড়ে তো সেগুলিকে আপনি গিয়ে ট্র্যাক করতে পারবেন। আর ইনঅ্যাপ জিপিএসেরও ফিচার দেওয়া হয়েছে, যেটা আমার খুবই ভালো লেগেছে এখানে। অ্যাপের ইউআই বেশ মিনিমাল, তো আপনার যে সমস্ত রকম হেলথ ডেটা রয়েছে আপনি খুব একটি ভালো এবং ক্লিন ওয়েতে এখানে মনিটর করতে পারবেন। এখন দেখুন, এর ব্যাটারি লাইফ নিয়ে কিন্তু একটা কনক্লুশন দেওয়া খুবই কঠিন, তার কারণ এটি একটি কলিং স্মার্ট ওয়াচ। অনেক ফ্যাক্টর নির্ভর করে, যেমন আপনার রিংটোন অন রাখছেন না অফ রাখছেন, আপনারা এর মাধ্যমে কল নিচ্ছেন কি নিচ্ছেন না, তো প্রচুর ফ্যাক্টর রয়েছে। বাট আমার ইউজেজ অনুসারে আমি যদি বলি, ধরুন আপনি দিনে 3-4টে কল নিচ্ছেন এই ঘড়ির মাধ্যমে, তাহলে আপনার অ্যারাউন্ড 3 থেকে 4 দিনের ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। কিন্তু যদি কোনো রকম কলস না নেন এবং যদি অটো হার্ট রেট সেন্সার সবসময় অন থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার 6 থেকে 7 দিনের ব্যাকআপ পেয়ে যাবেন। তো আমার মনে হয় ব্যাটারি লাইফ যথেষ্ট ডিসেন্ট। হ্যাঁ, মারাত্মক স্ট্রং নয়, তার কারণ এটি একটি কলিং স্মার্ট ওয়াচ, বাট ওভারঅল ব্যাটারি লাইফ আমার ঠিকই মনে হয়েছে। এখন ভারতীয় মুদ্রা আমি এটাকে কিনেছিলাম 2500 রুপিসে, এবং এই দামে এটি বেস্ট স্মার্ট ওয়াচ আমি বলবো। কেবলমাত্র বেস্ট কলিং স্মার্ট ওয়াচই নয়, ওভারঅল মার্কেটে বেস্ট স্মার্ট ওয়াচ। এবং যদি দাম বেড়ে গিয়ে 3 বা 3,500 টাকা হয়ে যায়, তাও আমি বলবো একটি খুবই ভালো স্মার্ট ওয়াচ। তার কারণ বোট এখানে কিন্তু এবার সত্যি খুবই ভালো কাজ করেছে, এক্সেলেন্ট জব। হ্যাঁ, কোনো জায়গায় এখনও ইমপ্রুভমেন্ট করা যেতে পারতো, বাট সেগুলো বাদ দিয়েও এবার কিন্তু আমার এখানে যথেষ্ট ভালো লেগেছে সব ফিচার্সগুলি। তো ডেফিনেটলি আপনারা কনসিডার করতে পারেন। বাট হ্যাঁ, বাংলাদেশে তো বোটের প্রোডাক্ট অ্যাভেলেবেল নেই, তো আপনার কোনো বন্ধু বা বান্ধব থাকলে তাকে দিয়ে কিনতে পারেন ইন্ডিয়া থেকে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে বেশি লাইক করে দেবেন। আপনার দিন ভালো কাটুক, এই আসেন আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।